নদীর কুল ভাঙে ও কুল গড়ে, তবুও তরি বয়ে যায় নীরবে নিঃশব্দে। বহু বছর প্রতীক্ষার অবসান যখন ঘটল, তখন আর তুমি আমার নও। তবে বিশ্বাস ছিল তোমাকে একদিন আমি ফিরে পাবই। ফিরে পেয়েছি আমি, তবে সে পাওয়া যে আমার দীর্ঘস্থায়ী হলো না। কত বিশ্বাস আর ভরসা করে তোমার নাম দিলাম তরি। সে তরিতে ভর করে আমি সারাটা জীবন কাটাবো। যতই ঝড় তুফান আসুক আমার জীবনে, কখনোই ডুবতে দেব না আমার তরিকে। প্রথম যেদিন তোমাকে অটোতে উঠতে দেখলাম, সেদিন আমি আর নিজেকে ঠিক রাখতে পারিনি। সেদিন যে ঝংকার আমার হৃদয় বীণার তারে বেজেছিল, সেই সুর আজও বন্ধ হয়নি। মৃত্যুর সে ঝংকার বাজতেই থাকবে আমার হৃদয়ে। পড়শি দোকানদার আমাকে কত কি যে বলল, আমি তোমাকে দেখার আনন্দে কিছুই শুনতে পাইনি। প্রথম যেদিন তোমার চোখে চোখ আর হাতে হাত রাখি, সে কি পরম আনন্দ ও অনুভূতি, তা তোমাকে কোনো ভাষাতেই বোঝাতে পারবো না। কথাই আছে, তোমাকে যে ভালোবাসে তাকে তুমি সবটুকু উজাড় করে দিয়ে ভালোবাসো। কিন্তু আমার তা হলো না। যে মানুষটি সারাটা জীবন আমাকে অবহেলা করে গেল, আর আমি তাকেই পাগলের মতো ভালোবেসে গেলাম। আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না যে তুমি আমাকে ভুলে গেলে। প্রথম যেদিন আমার গাড়িতে বসে কাঁধে হাত দুখানি রাখলে, ওই স্বর্গীয় সুখ আমি কোনো দিনও আগে অনুভব করতে পারিনি। সেই কারবালার মাঠ আজও তোমার আমার স্বর্গীয় স্মৃতি বয়ে নিয়ে নিঃসঙ্গ রাত্রি যাপন করে। তোমার কি মনে পড়ে সেই স্টেশনে আমি একা তোমার অপেক্ষা করছিলাম তুমি আসবে বলে? 2 ঘন্টা পর তুমি এলে। আমি কিন্তু একটুও অধৈর্য হইনি, কারণ আমার ভালোবাসার মানুষটি আমার কাছে আসবে বলে। সে অপেক্ষার মাঝে কত যে আনন্দ ছিল, তা তোমায় কিভাবে বোঝাবো বলো? নদীর পাড়ে বসে হাতে হাত রেখে কত যে ভালো লাগা আর ভালোবাসার গল্প করেছি, তা আজও স্মৃতি বিজড়িত। মনে পড়ে সেই আমবাগান, কোথাও কেউ নেই, শুধুই দুজনে। আমি জানি মনে তোমার সব কিছুই পড়ে। আমার হেঁয়ালিপনার জন্যই তো তোমার প্রিয়জনদের কাছ থেকে কত কথা শুনতে হয়েছিল তোমাকে। তোমাকে ভালোবাসার পর আমার জীবনটা একেবারে বদলে গেছে। কত আনন্দে থাকতাম আমি। আমি তোমাকে কখনোই হারাতে চাইনি। তোমার কি মনে পড়ে গ্যাংটক শহরে পাহাড়ের চূড়ায় থাকা সেই বন্ধুর কথা, যার কথা আমাকে বলেছিলে? আমি কিন্তু সেদিন খুব অভিমান করেছিলাম। সারাদিন না খাওয়া জার্নি করা অবস্থায় যখন বিকেলবেলা তিস্তা নদীর পাড়ে হোটেলে ভাত খেতে বসলাম, তখন তুমি আবার আমাকে ফোন করেছিলে। আমি তখন পারিনি ভাত খেতে। তুমি আমার মুখের অন্ন কেড়ে নিয়েছিলে সেদিন। আমি হাউমাউ করে কেঁদেছি। 2 চোখে সেদিন অশ্রু ঝরে পড়েছে।
পাশের বন্ধুরা অনেক করে জানতে চেয়েছে কি হয়েছে আমার। আমি ওদেরকে বলতে পারিনি আমার যন্ত্রণার কথাগুলো। আমি তোমাকে ভালোবেসে বুঝতে পারলাম প্রকৃত ভালোবাসার অর্থ। আমি এক প্রকার জোর করেই তোমাকে ভালোবেসেছি। এতে তোমার কোনো দোষ নেই। নিয়ম করে তুমি কত কথাই না বলেছ আমাকে, আমি মন দিয়ে তা শুনতাম। আমার প্রতি কত কি জানার আগ্রহ ছিল তোমার, আজ সবই তোমার কাছে অতীত। আজও আমি বয়ে বেড়াই সেদিনের সকল স্মৃতি। আমার ভালোবাসার মানুষটার আজ আর কিছুই জানতে ইচ্ছে হয় না আমার কাছ থেকে। আর কেনই বা জানতে চাইবে তুমি? যা জেনেছ সেগুলো তোমার মনকে টলাতে পারেনি। কেননা তুমি তো অন্য কারো সাথে খুব ভালো আছো। আমি তোমার দুদিনের আগ্রহের পাত্র ছিলাম। তোমার কি মনে পড়ে ঘরের উঠোনে বসে আমাদের নয়ন মিলন স্মৃতির কথা? জানি ওগুলো তুমি কোনো দিন ভুলতে পারবে না। আজ তোমার নীরবতা আমার কাছে স্বর্গীয় যন্ত্রণার সমান। শত চেষ্টা করেও পারিনি তোমার মধুমাখা মুখখানা আমার হৃদয় থেকে আড়াল করতে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কারো অন্তরে প্রেমের তৃষ্ণা জাগিয়ে ছেড়ে দেওয়ার অর্থ হলো তাকে মৃত্যুদণ্ড দেওয়ার সমান। আসলে কথাটা এমন না যে তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, তুমি যে আমার অক্সিজেন, ব্যাপারটা এমনও নয়। ব্যাপারটা এমন, তোমাকে নিয়ে অনেক সুন্দর কল্পনা ছিল আমার। তুমি থাকলে জীবন আরও সুন্দর হতো, কল্পনাগুলো বাস্তব রূপ পেত। আমি তোমার ভালোবাসা পাওয়ার জন্য দিবানিশি বিরহে কাটাই। আর তুমি এক বুক ভালোবাসা পেয়েও অবহেলা করলে আমাকে। শেষ দেখা হওয়ার কদিন পরেই কি দারুণভাবে আমাকে ছেড়ে যাওয়ার অজুহাত দেখালে। কথার দরদে মারতে পারার মতো বিষাক্ত অস্ত্র আর আছে কিনা আমার জানা নেই। তুমি তোমার নিজের সুখের জন্য পরিবারের দোহাই দিয়ে আমার পবিত্র ভালোবাসাকে নিজ হাতে নির্মমভাবে হত্যা করলে। ভালোবাসার মতো পবিত্র নামটাকে তুমি ঘেন্নাপিত্তির জন্ম দিয়ে গেলে আমার ভেতরে। আমি যৌন ক্ষুধার তাড়নার ছদ্মবেশ নিয়ে কখনো তোমার শরীরে থাকা অন্তর্বাসের রং দেখিনি। আমি সব সময় দেখতে চেয়েছি তোমার চোখে আমার প্রতি কতটা ভালোবাসা। তোমার দেখানো স্বপ্ন কেমন যেন হারিয়ে গেল আমার হৃদয় থেকে। আমার অজান্তেই তুমি অভিশপ্ত হচ্ছ প্রতিনিয়ত। আমার ভীষণ ভয় হয়, যদি এই অভিশাপের প্রায়শ্চিত্ত করতেই হয় তোমাকে। আমি জানি কালের বিবর্তনে মানুষ হারিয়ে যায়, রেখে যায় শুধু স্মৃতি। তুমি চলে যাওয়ার পর বুঝলাম প্রেমিক হতে গেলে শরীর ছুঁতে হয়, কিন্তু বিশ্বাস করো আমি তা বুঝিনি। আমার শুধু প্রয়োজন ছিল তোমার স্বচ্ছ অনুভূতি। অনুভূতি ছাড়া আর যাই হোক ভালোবাসা যায় না। আমার তো তোমার ভালোবাসা প্রয়োজন ছিল আজন্মকাল। আমি তোমাকে ভালোবেসে শিখেছি ভালোবাসা বলতে কি বোঝায়, কেমন করে ভালোবাসতে হয়। তোমাকে ভালোবেসে বুঝেছি জীবন কত সুন্দর। আমি বড়ই কাঙাল। কোনো দামি উপহার দিয়ে, কোনো মিষ্টি ভাষা দিয়ে, কোনো রূপের ঝলক দিয়ে পারিনি তোমার মনটাকে জয় করতে। তুমি আমাকে
ভালোবাসলে না বা ভালোবাসতে পারলে না, এর জন্য আমার কোনো দুঃখ হয় না। আমার দুঃখ হয় এই ভেবে যে আমি ভালোবেসে তোমার মন জয় করতে পারলাম না। তুমি বলেছিলে চিরদিন আমার পাশে থাকবে। হ্যাঁ, আছো, তবে আমার পাশে নেই, আছো আমার স্মৃতিতে। ভগবানকে বলি, আমাকে এমন একটি হৃদয় দাও যাতে আমার তরি সারাটা জীবন সেই হৃদয়ে সুন্দর ও সুরক্ষিত থাকে। আমি জানি কোনো দিনও তোমাকে কোনোভাবেই পাবো না, তবুও তোমার সাথে একটু কথা বলে আমার যে কত শান্তি হয়, কত তৃপ্তি পাই, তা তুমি ভাবতেও পারবে না। তাই তো আজও তুমি নিত্য পূজিত হও আমার হৃদয়ে। আজও আমি তোমার ভালোবাসার অঞ্জলি দিই আমার হৃদ মন্দিরে। হৃদয় মাঝারে রয়েছ সদাই, নয়ন সমীপে নাই। তোমার অভাব ক্ষণে ক্ষণে পাই, যখন যেদিকে তাকাই। ইতি অবহেলিত।